আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি রেসিপি। এখানে 1 কেজি মুরগির মাংস আছে। মাংস ম্যারিনেটের জন্য এখানে আমি নিয়েছি লবণ, আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এছাড়া দুধ এবং টক দই নিয়েছি। এখানে আমি আড়ঙের টক দই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। আমি বেরেস্তা নিয়েছি মাংস ম্যারিনেটের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ম্যারিনেটে মাংস বেরেস্তা দিলে টেস্টটা বাড়ে। রাঁধুনি বিরিয়ানি মশলা। এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। এরপর রসুন বাটা দিয়ে দিব। এরপর আদা বাটা দিয়ে দিব। এরপর লবণ, পরিমাণ মতো লবণ। দুটো দারচিনি, 4টা লবঙ্গ, 4টা এলাচ, 1 কাপ বেরেস্তা, 1 কাপ টক দই দিয়ে দিলাম। এখন আমি রাঁধুনি বিরিয়ানি মশলা ব্যবহার করব। আপনারা মশলাটি যে কোনো দোকান থেকে কিনতে পাবেন। আমি ফুল প্যাকেট মশলা ব্যবহার করব। এখন আমি সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। মশলাগুলো মাখিয়ে 1 ঘন্টা রেখে দিব। বেরেস্তার তেল কিছু ছিল কড়াইতে, আর আমি আরও কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি মাংসটা দিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর আমি মাংসটা তেলের সাথে দিয়ে দেব। এখন আমি মাংসটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে কষাবো। একটু বেশি করে ভালো করে কষালে মশলা ঢুকবে, ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। কমপক্ষে 5 মিনিট মাংসটাকে আমি কষিয়ে নেব। মাংসটা যত কষাবেন ততটুকু মাংসের টেস্টটা বেড়ে যাবে। কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে রেখেছিলাম মাংসটা। এখন আমি একটু নেড়ে দিব, পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর নেড়ে দিব। নেড়ে গরম পানি ব্যবহার করলাম। আর ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে যেন নিচে লেগে না যায়, মাংসটা ভালোভাবে নেড়ে দিলে সব মাংসগুলোর ভিতরে মশলা এবং পানিটা ঠিকমতো যাবে। এখন আমি 10 মিনিটের জন্য মাংসটা ঢেকে দেব। 10 মিনিট পর এখন আমি ফিরে আসলাম। মাংসটা এখন নেড়ে দিব। মাংসটা সিদ্ধ হয়ে গেল। হ্যাঁ, মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেল। মাংসটা এখন আমি নামিয়ে রাখবো। তেলটা দিয়ে নিলাম। তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর মশলা দিয়ে দিব। দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। একটু মশলাটা ভেজে নিলাম। মশলাটা ভেজে নিলে
ঘ্রাণটা ভালো হয়, খাবারটাও টেস্টি হয়। তা আমি একটু ভেজে নিলাম। তারপর আমি চাউলটা দিয়ে দিব। চাউলটা 2 থেকে 3 মিনিট ভেজে নিব। চালটা একটু ভেজে নিলে রাইসটা ঝরঝরা হয় এবং খাবার টেস্টও ভালো লাগে। এই অবস্থায় লবণ দিয়ে দিব। চাউলের সাথে লবণটাকে মিশিয়ে নিব, নেড়ে দিব। এবার মাংসের ঝোলটা যে ছিল, ঝোলটা আমি রাইসের সাথে মিশিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দিব। এতে রাইসটা অনেক টেস্টি হবে। যেহেতু আমি রাইসের সাথে আর আদা রসুন বাটা এগুলো দেওয়া হয়নি, অন্য কোনো মশলা দেওয়া হয়নি, শুধু দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়েছি। আর এখন মাংসের যে ঝোলটা দিয়ে দিলাম, এটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজি নেব। তাতে রাইসটা অনেক সুস্বাদু হবে, অনেক ভালো লাগবে, খেতে ভালো লাগবে। আমি এখন 1/2 লিটার দুধ দিয়ে দিলাম। আমি আড়ঙের দুধ দিয়েছি, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের দুধ দিতে পারেন। এখন নাড়াচাড়া দিতেছি। 5 মিনিটের মতো নেড়ে নেব। আমি এখন গরম পানি দিয়ে দিব। এটা মশলা পানি, আর একটু পানি দিয়ে দিব। দুইটাই গরম পানি, এটাও গরম পানি, দুইটাই গরম পানি। আগেটা মশলা মাখা পানি ছিল। এখন আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য। কেওড়ার জল দিয়ে দিব, গোলাপ জল দিয়ে দিব। তারপর আমি ঢেকে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি মাংস দিয়ে দিব। মাংসটা দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। রাইসটাও একটু মিশিয়ে দিব। মিশানোর পর কাঁচামরিচ দিয়ে দিব। 10 মিনিট দমে রেখে দিব। এখন আমি পরিবেশন করেছি, দেখতেই আমি লাগছে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।